নমস্কার বন্ধুরা, ইচ্ছে হলো তাইতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের চকলেট কেক বানিয়ে দেখাবো। চকলেট কেক বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগছে তা হলো 1 কাপ ময়দা। আর যেই কাপের ময়দা আমি নিচ্ছি সেই কাপেরই আমি চিনি নিচ্ছি। চিনিটাকে আমি গুঁড়িয়ে নিচ্ছি মিক্সিতে। আর নিচ্ছি আমি 5 টেবিল চামচ রিফাইন তেল। আর নিচ্ছি আমি কোকো পাউডার 4 টেবিল চামচ। পরে ইচ্ছা মতো আমি কোকো পাউডার আরও অ্যাড করতে পারি যদি দেখি ব্যাটারের কালার না আসছে। আর নিচ্ছি আমি 2খানা ডিম। আর থাকছে 1 হাতা মতো দুধ। আর নিচ্ছি আমি বেকিং পাউডার। বেকিং পাউডারটা নিচ্ছি 1 টিস্পুন। আর থাকছে বেকিং সোডা বা খাবার সোডা, সেটা থাকছে 1/4 টিস্পুন। আর নিচ্ছি জাস্ট 1 চিমটে নুন। আর সবার শেষে লাগছে ভ্যানিলা এসেন্স 1 টিস্পুন। ব্যাটারটা গোলার জন্য প্রথমে আমি ডিমের মধ্যে চিনির গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। চিনিটা আমাদের দেখতে হবে যেন খুব ভালোভাবে মিশে যায়। যতক্ষণ না মিশছে ততক্ষণ আমাদের এভাবেই গুলতে হবে। এবার আমি দিচ্ছি 5 টেবিল চামচ তেল, রিফাইন তেল। খুব ভালো করে গুলতে হবে। এরপর আমি দেব 1 হাতা দুধ। আর লাগবে 1 চিমটে নুন। চিনিটা যতক্ষণ না মেশে খুব ভালো করে আমাদের সেটা গুলতে হবে, না হলে কিন্তু ওই চিনির দানাগুলো মুখে থেকে যাবে কেকের মধ্যে। আমি ময়দাটা মেশাবো ব্যাটারের মধ্যে। ব্যাটারে ময়দা মেশানোর সময় মনে রাখবেন পুরো ময়দাটা একবারে দেবেন না, অল্প করে মেশাবেন, অল্প করে নাড়াবেন। ময়দাটা ততক্ষণ অবধি মেশাতে হবে যতক্ষণ না কোনো লাম্প না থাকে। এবার আমি বাকি ময়দাটা মিশিয়ে দেবো। এবার আমি এই ব্যাটারটার মধ্যে কোকো পাউডারটা মিশিয়ে দেব। কোকো পাউডার মেশানোর সময় দেখবেন অল্প অল্প করে মেশাবেন আর অল্প অল্প করে মিক্স করতে থাকবেন। কোকো পাউডার মিশিয়ে সবসময় কালারটার দিকে নজর রাখবেন। যখন খুব ডার্ক কালার এসে যাবে তখন বুঝবেন যে এটা তৈরি হয়ে গেছে। আর সামান্য একটু কোকো পাউডার লাগবে। এবার আমি মেশাবো বেকিং পাউডার আর খাবার সোডা। বেকিং পাউডার 1 টিস্পুন, খাবার সোডা 1/4 টিস্পুন। মনে রাখবেন সবসময় বেকিং পাউডার আর বেকিং সোডা সবসময় লাস্টের দিকে মেশাবেন।
ভালো করে মিক্স করে নেবেন। ব্যাটারটা প্রায় তৈরি হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো ভ্যানিলা এক্সট্র্যাক্ট 1 টেবিলস্পুন। ভ্যানিলাটা সবার শেষে দেবেন, কারণ গন্ধটা চলে যেতে পারে প্রথমে দিলে। কেকটা যখন করবেন ব্যাটারটা খুব বেশি করে ফেটাবেন, কারণ যত বেশি ব্যাটারটা ফেটাবেন তত বেশি এয়ারগুলো ওই ব্যাটারের মধ্যে ঢুকবে আর তত বেশি স্পঞ্জি হবে কেকটা। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি কুকারটাকে প্রিহিট করে নেব। আমি মাইক্রোওভেনে করছি না, আমি কুকারে করছি। প্রিহিট করা হয়ে গেলে আমি তারপর এর মধ্যে কেকটাকে বসাবো। কেকের ব্যাটারটা যখন রেডি হয়ে গেছে, এরপর আমি রেডি করছি অ্যালুমিনিয়ামের বাটিটা, মানে যাতে আমি কেকের ব্যাটারটা ঢালবো। এখানে সবসময় মনে রাখবেন যে অ্যালুমিনিয়ামের বাটি আপনাকে নিতে হবে। অ্যালুমিনিয়ামের বাটিতে আপনি একটু অয়েল গ্রিস করে নেবেন। তারপর আমি এখানে আটা দিয়েছি, আটা একটু ছড়িয়ে নিয়েছি, দিয়ে চারিদিকটা পুরো কভার করে নিয়েছি। আপনি দরকার পড়লে বাটার পেপারও দিতে পারেন। এবার আমি এর মধ্যে কেকের ব্যাটারটা ঢালতে থাকবো। এবার আমি প্রেসার কুকারের ভেতরে কেকটাকে বসিয়ে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা ভালো মতন আমি আটকে দেবো। গ্যাসটা লো স্টিমে জ্বালিয়ে দেব। প্রেসার কুকারে যখন দেবেন তখন মনে রাখবেন ওপরের সিটিটা আর রাবার ব্যান্ডটা খুলে রাখবেন। অবশ্যই এটা মনে করে অবশ্যই খুলে রাখবেন। যতক্ষণ কেকটা হতে থাক আমি ততক্ষণে ডেকোরেশন করার জন্য আমন্ডগুলোকে রোস্ট করে নিচ্ছি। রোস্ট করার জন্য কিছুই না, জাস্ট একটা প্যানের মধ্যে একটু গরম করে নিয়ে আমন্ডগুলোকে একটু নেড়েচেড়ে নেবেন, তাতেই আমন্ডগুলো রোস্ট হয়ে যাবে। রোস্ট ছাড়া কাঁচা আমন্ড যদি আপনি কাটতে যান তাহলে খুব অসুবিধা হবে, সেই জন্যই এটাকে রোস্ট করে নিলে ভালো হয়, কাটার জন্য খুব সুবিধা হয়। কেকটা মোটামুটি 20 মিনিট মিনিমাম রাখবেন। তারপর থেকে একটু উলের কাঁটা বা একটা ছুরি দিয়ে দেখতে থাকবেন যে কেকটা হয়েছে কিনা। এক্ষেত্রে দেখুন কেকটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি একটা ছুরি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কোনোভাবে কেকের কোনো পোর্শন আর কাঁচা নেই, দেখতে পাচ্ছেন ছুরিতে কিছু লাগেনি, অর্থাৎ কেকটা হয়ে গেছে। এবার আমি কেকটাকে নামিয়ে নেব। কেকটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিরকম কেকটা ফুলে উঠেছে। আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি। এই কেকটা যেহেতু কোনো বাটার দিইনি, খুব সামান্যই অয়েল ইউজ হয়েছে, রিফাইন অয়েল, তো দেখতে পাচ্ছ কেকটার ওপর একদম হাত দিলে একটু অয়েল, সেরকম অয়েল থাকছে না, অয়েলি ব্যাপারটাই নেই। এটা যে কেউ খেতে পারবে। বাজার থেকে কিনে আনা কেকগুলো প্রচণ্ড অয়েলি হয়, এইরকমভাবে কেক বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে, আর এরকম একদমই অয়েলি হয় না। যাদের হার্টের সমস্যা আছে, যাদের বাটারের প্রবলেম আছে, যারা বাটার খেতে পারবে না, তারা এইভাবে অয়েল দিয়ে কেক বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আমি আমন্ডগুলোকে যে রোস্ট করে রেখেছিলাম সেগুলোকে আমি কেটে নিয়েছি, আর তাছাড়া আমি কিছু চকলেট রেখেছি। এই চকলেটগুলো আমি কিনে এনেছি এরকম হার্ট শেপের। এগুলোকে ডেকোরেট করতে গেলে খুব সুবিধা হয়, এগুলো দিয়ে শুধু বসিয়ে দিলেই ডেকোরেট হয়ে যায়। কেকটা যেহেতু এখন খুব গরম আছে, তো এর ওপর চকলেটটা বসিয়ে দিলেই এটা ডেকোরেট হয়ে যাবে। আমি আপনাদের ডেকোরেট করার পর দেখাচ্ছি এটা কীরকম দেখতে হয়েছে। কেকটা খুব নরম হয়েছে, দেখতে পারেন, খুব স্পঞ্জি হয়েছে। আজকের মতো এখানেই শেষ। এরপরে আমি অন্যরকম কেক আপনাদের বানিয়ে দেখাবো, যেরকম এগলেস হতে পারে বা
মার্বেল কেক হতে পারে। আজকের মতন এখানেই শেষ। সবাই ভালো থাকবেন।